বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিছু নতুন টয় আবার তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো দেখি কি কি টয় আছে। ওয়াও গাইস, দেখো একটা অটো রিক্সা, গ্রিন অ্যান্ড ইয়েলো একটা অটো রিক্সা। ওয়াও, কত সুন্দর একটা অটো রিক্সা গাইস, দেখেছো? নেক্সট কি আছে দেখি। ওয়াও গাইস, একটা ডবল ডিকার বাস, ইয়েলো কালার, দেখেছো? কত সুন্দর একটা ডবল ডিকার বাস। ওয়াও, খুব সুন্দর একটা ডবল ডিকার বাস। তারপরে কি আছে দেখি। ওয়াও গাইস, এটা ট্রেন, ইন্ডিয়ান রেলওয়ে, দেখো বুলেট ট্রেন, কত সুন্দর একটা বুলেট ট্রেন, রেড অ্যান্ড ইয়েলো, রেড অ্যান্ড হোয়াইট, কত সুন্দর একটা বুলেট ট্রেন, দেখেছো? কত সুন্দর একটা বুলেট ট্রেন। তারপরে কি আছে দেখি। ওয়াও গাইস, দেখো একটা রকেট, দেখেছো? কত সুন্দর একটা রকেট, দেখেছো? কত সুন্দর একটা রকেট, ইয়েলো রেড, কত সুন্দর ব্লেড আছে, দেখেছো? কত সুন্দর একটা রকেট। নেক্সট কি আছে দেখি। ওয়াও গাইস, একটা এরোপ্লেন, এই দেখো একটা এরোপ্লেন। ওয়াও, ও বাহ, ওয়াও ওয়াও, কত সুন্দর, দেখো একটা এরোপ্লেন পেয়েছি, দেখেছো? কত সুন্দর একটা এরোপ্লেন, দেখেছো? কত সুন্দর একটা এরোপ্লেন। চলো নেক্সট দেখি কি আছে। ওয়াও গাইস, একটা পুলিশ কার, দেখেছো? হোয়াইট কালার একটা পুলিশ কার। ওয়াও, কত সুন্দর একটা পুলিশ কার। ওয়াও, কলকাতা পুলিশ, দেখেছো? ওয়াও, কি সুন্দর একটা পুলিশ কার। তো এই কিছু টয় ছিল, নতুন নতুন টয় তোমাদের জন্য নিয়ে এসেছি।